বন্ধুরা, প্রথম এই টিয়া পাখিটিকে দেখুন, তারপর এই পাখিটি দেখুন, তারপর এই পাখিটি দেখুন, তারপর এই পাখিটি দেখুন। এখানে কোন পাখিটির সাথে প্রথম পাখিটির মিল রয়েছে? সময় দেওয়া হলো। এখানে প্রথম ছবিটির সাথে 4 নাম্বার ছবিটির মিল রয়েছে। যাদের উত্তর সঠিক হয়েছে তারা কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।